ওয়াও, চলে এসেছি। ওয়েলকাম টু কুমিল্লা। খুবই সুন্দর এরিয়া, খুবই সুন্দর। শালবনের ভেতরে, ময়নামতি-শালবন বিহারের ভেতরেই এটা। ওয়াও, খুবই ভালো হবে এরকম জঙ্গলের ভেতরে, গাছের নিচে, পাহাড়ের টিলায় ভুট্টা ভাই ছোটখাটো বিনোদন চলছে। এগুলো হয় আমাদের ট্যুরে, হয় বিনোদন থেকে কেবল শুরু। Little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit. এই যে আজকে আমাদের বাকের ভাই আমাদের সাথে যেতে পারছে না বলে বাকের ভাইয়ের জন্য খুব মন খারাপ লাগছে। বাকের ভাই, ব্যাপার না বাকের ভাই, এরকম সিচুয়েশন মাঝে মাঝে হয়, হতে হয়, ঠিক আছে। বাচ্চা অসুস্থ আর বউ যদি বাসায় থাকে তাহলে না, ভাবি আসছে, এটা বুঝতে হবে ভাই, ভাবি আসছে। সেটা ঠিক আছে। ভাবি আসলে কোনো এখানে কোনো ছাড় নেই ভাই, কোনো ছাড় নেই ভাই। ওকে ভাই, টেক কেয়ার ভাই, টেক কেয়ার। ওকে ওকে ভাই। সো বরাবরের মতো আজকে আবার সেই একই ব্যাপার। ভুট্টো ভাই, মিস ইউ বাকের ভাই, মিস ইউ। এদিকে আছে রেজাউল ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির মাজরাহা মুরসাহিন রাব্বিল গাফুরুর রহিম। তাকব্বালুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আমরা মন্নাবার জন্য ওয়েট করছিলাম। এর মাঝখানে রেজাউল ভাই আমাদের খুব একটা দারুণ জিনিস দেখাচ্ছে, যে হেলমেট পরা অবস্থায় কিভাবে সিগারেট খাইতে হয়। কুত্তার বাচ্চা ভুট্টা ভাই ছোটখাটো বিনোদন চলছে। এগুলো হয় আমাদের ট্যুরে, হয় বিনোদন থেকে কেবল শুরু। সামনে যত যাবো ততই বিনোদন, আর রাত তো পড়েই আছে বিনোদনের জন্য। চিল হবে, শুধু চিল চিল চিল। সো লিস্ট আমাদের যার জন্য ওয়েট করছিলাম, মুন্না ভাই চলে আসছে। অনেকদিন পরে ঢাকা চিটাগাং হাইওয়েতে লং একটা রাইড হবে। সো ঢাকা চিটাগাং হাইওয়ে আসলে একটু খতরনাক একটা রোড। চেষ্টা থাকবে খুব সেফলি এবং খুব সুন্দরভাবে রাইড করে যাওয়ার। চলেন আগানো যাক। Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. এটা কোথায় ভাই? লালপোল, ফেনী। আচ্ছা আচ্ছা। সো ছোটখাটো একটা ব্রেক শেষ করে আবার কুমিল্লার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। সো মাঝখানে আর থামাথামি নেই, একবারে আমরা স্পটে। হকিং হকিং, ওকে। সবার ব্যাগগুলো আরেকবার একটু চেক দিয়ে নেন ভাই, ব্যাগটা চেক দিয়ে নেন আবার, ঠিক আছে কিনা। হ্যাঁ, ওকে, লেটস গো। Hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning, I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things. But what you gonna do for it, how you gonna move for it, what you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it, how you gonna move for it, what you gonna be? Now we are in Cumilla and আমাদের নেক্সট ডেস্টিনেশন হকিনে চলে এসেছি। এখানে দুপুরের খাওয়া দাওয়া প্লাস জুম্মার নামাজ সবকিছু শেষ করে আমরা আমাদের প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা হব। ওকে,
খুব সুন্দর একটা হোটেল হকিন, ফার্স্ট টাইম এন্ট্রি দিলাম আমি। তো বড় ভাইরা সবাই চলে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া করতেছি হকিনে। এদিকে আছে এই যে রেজল ভাই, এই যে বড় ভাই অন অ্যান্ড অনলি সাব্বির ভাই, এদিকে আছে মুন্না ভাই, তারেক ভাই। আরে এই লোকটাকে তো চেনা যাওয়া লাগবে না, এই লোকটা তো সবাই চেনে। হ্যাঁ সবাই চিনি, একটু দে, সবাই চিনি। ভাই রেজল ভাই সম্পর্কে কিছু বলুন। কারা ভাই, কারা ভালো চেনে? মেয়েরা খুব ভালো ছিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যত মেয়ে জিজ্ঞেস করছি বলে কি ও আপনি ভুট্টু ভাইয়ের ছোট ভাই? এটা আপনি বলতে হ্যাঁ, হ্যাঁ। চিনি আমার ভালো, এটা কম। এটা বাকি রাখুন। যখনই বলছে এটা তখনই মানে বলছে যে আরে ভুট্টু ভাইয়ের সাথে আমার খুব ক্লোজ রিলেশন, মানে এই তো একটা ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে তাই বলে ভুট্টু ভাইয়ের ফ্রেন্ড এটাই বলে বলে বলছি। আমার কাছে একটা ভিডিও আছে ছোট, ভাই বলুন না ভাই। আমার কাছে ছোট একটা ভিডিও আছে, কয়েকটা আছে, কোনটা বলবো? ইনকিউবেটার একটা আছে, ইয়েতে সাদেকের একটা আছে। ও তিনটি ভিডিওটা তো ভাই, ওইটা তো বাবু আজকে আমি কেটে সো হকিন থেকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বেরোচ্ছি। এখন আমরা যাচ্ছি পুরো ময়নামতি পার্কে। ওখানে কুমিল্লা রয়্যাল বাইকার্সের পক্ষ থেকে বাইকার মিলন মেলা অ্যান্ড ক্যাম্পিং প্রোগ্রাম, হোপফুলি খুব ভালো এনজয় হবে। আর হকিনে যেহেতু দুপুরে খাবার খেলাম, একটু হকিন সম্পর্কে বলেই দিই আপনাদের। পরিবেশটা খুবই সুন্দর এবং তারা বাইকারদের প্রতি খুবই আন্তরিক। যতটুকু প্রথম দিন আমি আসলাম, যতটুকু পেলাম খুবই আন্তরিকতার সাথে তারা বাইকারদের, আমরা যারা আসছি, আপ্যায়ন করেছে। এবং আমরা এখানে প্রায় 3 ঘন্টা স্পেন্ড করলাম খুব সুন্দর পরিবেশে। খাওয়া দাওয়া শেষ করে বের হতে পারছি। তো হোপফুলি আপনারাও আসবেন, ঢাকা চিটাগাং হাইওয়েতে যারা চলাফেরা করেন হকিনে আসতে পারেন। ওকে, লেটস গো। আমি পেছনে আছি, যান। সো আমরা এখন যাচ্ছি ময়নামতি অ্যাডভেঞ্চার ক্যাম্পে। এখান থেকে খুব বেশি দূরে না, হকিন থেকে বের হয়ে ইউটার্ন করে এখন চিটাগাং হাইওয়েতে উঠে গেছি আবার। আপনারা যারা বর্তমানে ঢাকা চিটাগাং হাইওয়েতে বাইক নিয়ে আসবেন কিংবা আসার প্ল্যান করছেন, তারা একটু মাথায় রাখবেন কিছু কিছু জায়গায় রাস্তা কিছুটা খারাপ আছে। সেই ব্যাপারগুলো মাথায় রেখে আসবেন। যারা রাতে রাইড করবেন বিশেষ করে তারা একটু খেয়াল রাখবেন। ম্যাক্সিমাম জায়গায় ভালো আছে, বাট কিছু কিছু জায়গায় যেটা হয়েছে, আঁচড় দিয়ে আসলে যে টিউমারগুলো ছিল, টিউমারগুলো রিমুভ করার চেষ্টা করছে রোডস অ্যান্ড হাইওয়ে থেকে। কাজটা ভালো করছে, বাট এটা শেষ হতে যতদিন সময় লাগছে ততদিন একটু ভোগান্তি পোহাতেই হবে। সাথে কিছু সুরকিও আছে ওর সাথে, এবং রাস্তার মাঝখান দিয়ে যখন যাবেন আপনি তখন দেখবেন যে চাকাটা আপনার কাঁপাকাঁপি করতেছে। ব্রেকিং এর ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন। ওকে, আচ্ছা আমরা এখন ঢুকে যাচ্ছি কোটবাড়ি যে রোডটা আছে, বরুড়া রোডবাড়ি, কোটবাড়ি, কালীর বাজার। ইয়েস, এখান থেকে খুব বেশি যে দূরে না, আমার জানা মতে 3 থেকে 4 কিলোমিটারের ভেতরেই হবে। দেখা যাক। লোকাল বাইপাস রোড, এটা হচ্ছে চাঙ্গিনী বাজার। চাঙ্গিনী বাজার এটা মেন হাইওয়ে সংলগ্ন কুমিল্লার ভেতরেই। বরুড়া 15 কিলোমিটার, কোটবাড়ি 1 কিলোমিটার। লাইফে ফার্স্ট টাইম এদিকে আসলাম, অন্যরকম একটা ফিল হচ্ছে। নতুন জায়গায় এক্সপ্লোর করা, নতুন জায়গায় ঘোরা, নতুন জায়গায় ভাই ব্রাদারের সাথে মিট আপ করা, একসাথে
আড্ডা দেওয়া, অন্যরকম ভালো লাগা তৈরি হওয়া, সবকিছু মিলায় আশা করি আজকের এই মিট আপটা খুবই ভালো হবে, খুবই সুন্দর হবে। কুমিল্লা রয়্যাল বাইকার্সের আয়োজনে আজকের এই ক্যাম্পিং প্রোগ্রাম, বাইকার্স মিলন মেলা এবং ক্যাম্পিং প্রোগ্রামে আমরা একসাথে আসছি। চিটাং থেকে 4টা বাইক এবং ঢাকা থেকে বড় ভাইরা আসছে আরও 4টা বাইক, টোটাল 8টা বাইক। সবার আজকে আমরা একসাথে তাঁবুতে রাত্রি যাপন করব। শুধু আমরা না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, ঢাকা থেকে, চিটাং থেকে, বিভিন্ন প্রান্ত থেকে অনেক বাইকার ভাই ব্রাদার আসবেন। তাদের সাথে পরিচিত হওয়া, তাদের সাথে আড্ডা দেওয়া, এনজয়েবল একটা মোমেন্ট ক্রিয়েট হবে। এটা হচ্ছে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর কুমিল্লা উপমহাদেশকের কার্যালয়। তার মানে এটা হচ্ছে খানিকটা কুমিল্লার মেইন পয়েন্ট এরিয়ার ভিতরে একটা এরিয়া বলা যায়। কুমিল্লা ক্যাডেট কলেজ, ইয়েস, কুমিল্লা ক্যাডেট কলেজ এরিয়া। এটা শালবন বিহার, নব শালবন বিহার, এটা হচ্ছে নিউ শালবন বিহার রোড। কুমিল্লায় আসলে অনেক ঘোরার জায়গা আছে। কুমিল্লায় ফার্স্ট টাইম আমি কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করছি এবং ফার্স্ট টাইম কুমিল্লার ভিতরে কোথাও ঘুরতে বের হলাম। শালবন বিহার ময়নামতির জাদুঘরের কাছাকাছি চলে এসেছি আমরা। আজকে ছুটির দিন হয়, ভিড় অনেক বেশি। কেমন আছেন ভাই? ভালো আছেন না? আমরা আমাদের স্পটে চলে এসেছি, ময়নামতি ক্লাব। ভালো আছেন ভাই? এই যাই ভাই নীলকুঞ্জ এদিকে আছে, ওইদিকে চলো। ওকে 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 ওকে। খুবই সুন্দর এরিয়া, খুবই সুন্দর। শালবনের ভেতরে, ময়নামতি-শালবন বিহারের ভেতরে এটা ছোটখাটো পাহাড়ি টিলার মতো আছে এখানে দেখতেছি। ওয়াও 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 ওয়াও, নাইস প্লেস। শালবন বিহারের নাম শুনেছি, একটা সময় বই পুস্তকেই পড়তাম। ওয়াও, চলে এসেছি। ওয়েলকাম টু কুমিল্লা সিআরবি, কুমিল্লা বাইকার্স ক্লাব। ভাই ভালো আছেন? অফকোর্স অফকোর্স, থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে পার্কিং এরিয়া এবং পরিবেশটা আশেপাশে একটু দেখায় আপনাদের। মানে পুরোপুরি প্রকৃতির ভেতরে আপনি নিজেকে ডুবিয়ে ফেলবেন এখানে আসলে। হবে মস্তি, হবে মজা হবে, সঙ্গেই থাকুন। নেক্সট মাস্তি কামিং। আয়োজনটা অনেক বড় পরিসরের আয়োজন, দেখলেই বোঝা যাচ্ছে, এবং জায়গাটা খুবই সুন্দর। সো এন্ট্রিটা করে আসি আগে। এখানে চলছে এন্ট্রির কাজ, সাথে নাস্তা, খাবার এবং র্যাফেল ড্রয়ার কুপন বিতরণ। এখানে কুমিল্লা রয়্যাল বাইকার্সের ভাই ব্রাদাররাই সবকিছু করছেন, খুব সুন্দরভাবে কোঅর্ডিনেট করছেন সবার সাথে। আমাদের রেজাউল ভাইও আছেন কুমিল্লা রয়্যাল বাইকার্সের পক্ষ থেকে। রেজাউল ভাই আমাদের হোস্ট হিসেবে আছেন। বুটু ভাই, রেজাউল ভাই কি আমাদের হোস্ট আজকে? ওকে, থ্যাংক ইউ ভাই। এন্ট্রি কুপনে, এন্ট্রির সাথে আছে টি শার্ট, চকলেট এবং চাবির রিং। ওকে, নাইস নাইস। এই ভিডিওগুলো সব আমার চাই, কারণ আমার ভিডিওতে আমি নাই। ওকে ভাই, থ্যাংক ইউ।
দেওয়া হবে দেওয়া হবে। ভুট্টো ভাইকে কিছু বলেন, তাকে কিছু উৎসর্গ করেন, তবে আপনি ভিডিও পাবেন। আমি ভাই কিছু বললে আমার সমস্যা হবে। হ্যাঁ চলেন জায়গাটা একটু আপনাদের ঘুরে দেখি। আমাদের মেইন জায়গাটা যেটা ক্যাম্পেইনের, সেই দিকে আমি এখন যাচ্ছি। ও ক্যাম্পিং এর জায়গাটা খুবই সুন্দর। তাবু অলরেডি অনেকেই টানিয়ে দিয়েছেন, ফাইন, অনেকে তাবু এখনো টানাচ্ছেন। নাইস নাইস নাইস, ওয়াও ওয়াও, খুবই ভালো হবে এরকম জঙ্গলের ভেতরে, গাছের নিচে, পাহাড়ের টিলায়। ও এখানে তো দেখছি বেশ খানিকটাই খাদ আছে নিচে, বাহ খুবই সুন্দর। Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit, I'm gonna stay there till I feel like I'm winning, and this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? আমার বন্ধুর প্রেমের ফুল দাদা, কাশ ফুলের চেয়েও সাদা, আমার ভাগ্যে হলো না। এত যে মিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে মিঠুর বন্ধু জানা ছিল না। গুড মর্নিং এভরিওয়ান। কালকে আপনারা দেখছিলেন আমরা ক্যাম্পিংয়ের জন্য আসছিলাম, এবং সেই ক্যাম্পিংয়ের প্রায় স্পেসটা হচ্ছে এখানেই দেখাই। অনেক তাবু এখানে ক্যাম্পিং করার জন্য টানানো হয়েছিল, এবং অনেক অনেক বাইকার সারা রাত এখানে ক্যাম্পিং করেছেন, সাথে আমরাও ছিলাম। সো আমি এখন বের হয়ে যাচ্ছি, এখন ভোর বাজে 6টা। সবাই দেরিতে বের হবে, কিন্তু আমি একটু আর্লি বের হয়ে যাচ্ছি, কারণ আমার অফিস আছে, আমাকে 10টার ভেতরে অফিসে ইন করতে হবে। সো আমাকে বাসায় যেতে হবে, তারপর অফিসে যেতে হবে। তো চলেন বাকি কথা গাড়িতে উঠেই আপনাদের সাথে শেয়ার করব। আমরা যে রিসোর্টে সারা তাবু যাপন করলাম এবং আমাদের প্রোগ্রাম করলাম, সে রিসোর্টটার নামটা হচ্ছে নীলকুঞ্জ রিসোর্ট। এটা শালবন, বিহার, ময়নামতি জাদুঘর, কোটবাড়ি, কুমিল্লা। তো আপনারা চাইলেও এখানে এসে ক্যাম্পিং করতে পারেন, প্লাস কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে চাইলে সেটাও করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি এতটুকু দিয়ে রাখলাম ইনফরমেশন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি মাজজাহা ওয়াসা ইন্না রাব্বিল গফুর। বিদায় কুমিল্লা রয়্যাল বাইকার্স, বিদায় ময়নামাতি। আবার দেখা হবে কখনো, আবার কোনো প্রোগ্রামে কিংবা চলার পথে বাইকার ভাই ভাইদের সাথে দেখা হবে। তো জায়গাটার ব্যাপারে একটু আপনাদের বলি, এটা হচ্ছে শালবনের ভেতরেই পড়ছে, কুমিল্লা শালবন বিহার যেটা বলা হয়, ময়নামতি, সেটার ভেতরেই এই জায়গাটা পড়েছে। জায়গাটা ক্যাম্পিং করার জন্য বেশ এই শীতের সময় উপযুক্ত একটা জায়গা বলে আমার কাছে মনে হয়েছে। এবং ময়নামতি যে বৌদ্ধ বিহারের
যে মন্দিরটা এটা বাম পাশে দেখতে পাচ্ছি, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে সময় স্বল্পতার কারণে ঘুরে দেখা সম্ভব হচ্ছে না, আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। নেক্সটে যদি কখনো আসি তখন আপনাদের ব্যাপারটা দেখাবো। লোকাল রোডে উঠে পড়েছে এবং আমার ডান পাশে ঠিক ডান পাশে দেখা যাচ্ছে ময়নামতি বৌদ্ধ বিহার, যেটা দেয়ালের ওপারেই ময়নামতি বৌদ্ধ বিহারটা ডান পাশে, এবং বাম পাশে মন্দিরটা। এই যে মন্দিরটা আমি একটু দেখাই আরেকবার আপনাদের। সো আপনারা এই একই জায়গায় আসলে বেশ কিছু জিনিস দেখতে পাবেন, ঘোরাফেরার জায়গা আছে। ভিডিও শেষ করার আগে কুমিল্লা রয়্যাল বাইকার্স গ্রুপের সকল অ্যাডমিন, মডারেটর এবং সকল মেম্বারদের অসংখ্য ধন্যবাদ দিতে চাই। তারা এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে সফলভাবে, এবং আমাদের সেই প্রোগ্রামে আমন্ত্রণ করেছে। আসলে একটা বাইকিং গ্রুপ মানেই গ্রুপের সদস্য, অ্যাডমিন, মডারেটর এই কয়েকজনের সীমাবদ্ধ না। বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় বাইকিং গ্রুপ আছে, বাইকার ভাইরা আছে। আসলে কিছু সমমনা বাইকার যখন একসাথে পথ চলে তখন সেটা একটা গ্রুপে পরিণত হয়। আর বাংলাদেশের যত বাইকার আছে আমি মনে করি সেই সকল বাইকাররা সবাই একই সমমনা, বাট বিভিন্ন জনের ডেস্টিনেশন, বিভিন্ন ধরনের অবস্থান বিভিন্ন জায়গায় হওয়ার কারণে হয়তো বা বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড হয়ে একসাথে ট্যুর সহ বিভিন্ন সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করতে হয়। তো এই যে গ্রুপিং, আমরা অনেকে ভাবি যে এই গ্রুপ সে গ্রুপ, বিভিন্ন গ্রুপের ভেতরে ঝামেলা আছে, এইগুলো আসলে ঠিক না। বাইকার, প্রত্যেকটা বাইকারের সাথে ভ্রাতৃত্ব যে বোধটা আছে সেটা বজায় রেখে আমরা ট্যুর ট্রাভেল করব। কুমিল্লা রয়্যাল বাইকার্সকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। থ্যাংক ইউ এভরিওয়ান ফর ওয়াচিং দিস ভিডিও।